নমস্কার বন্ধুরা, মেডিসিন নলেজ ইউটিউব এডুকেশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সো আজকের ভিডিওতে আমরা টাইপস অফ কফ সিরাপ অর্থাৎ কাশি সিরাপের প্রকারভেদ এবং ব্যবহার ও ডোজ সম্পর্কে ডিটেলস আলোচনা করব। অর্থাৎ কাশি সিরাপ টোটাল কত ধরনের হয়, সেই সব সিরাপগুলির ক্লাসিফিকেশান কী আছে এবং কাশি সিরাপগুলি কোন ধরনের সিরাপ কী কারণের জন্য ব্যবহার করা হয়, কী ধরনের কাশির জন্য ব্যবহার করা হয়, সব কিছু কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। সো ভিডিওটি মন দিয়ে দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কফ সিরাপ সম্পর্কে আপনাদের যে ধারণা সেটা কিন্তু সম্পূর্ণ স্পষ্ট হয়ে যাবে। সো আমি ফার্মাসিস্ট দেব, চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো সবার প্রথমে আমরা দেখে নেব যে টাইপস অফ কফ সিরাপ দেখে নেব যে টোটাল কফ সিরাপ কয় প্রকারের হয়। সো কফ সিরাপ কিন্তু 4 প্রকারের হয়। সো প্রথম হচ্ছে কিন্তু কফ সাপ্রেসেন্টস, যেটাই কিন্তু আমরা বাংলায় বলতে পারি কাশি নিয়ন্ত্রক। 2 নম্বর হচ্ছে কিন্তু এক্সপেক্টোরেন্টস, যেটাকে কিন্তু আমরা বাংলায় বলতে পারি কফ তোলার ওষুধ। আর 3 নম্বর হচ্ছে কম্বিনেশন থেরাপিস, মিশ্র ওষুধ। 4 নম্বর হচ্ছে কিন্তু মিউকোলাইটিক্স, যেটা কিন্তু আমরা বলতে পারি কফ পাতলা করার ওষুধ। সো এই যে 4 ধরনের কফ সিরাপ, কফ সাপ্রেসেন্টস, এক্সপেক্টোরেন্টস, কম্বিনেশন থেরাপিস এবং মিউকোলাইটিক্স, এই যে 4 প্রকারের যে টোটাল কফ সিরাপ, এই যে কফ সাপ্রেসেন্টসের আন্ডারে কী জাতীয় মেডিকেশানগুলো আসে, এক্সপেক্টোরেন্টসের আন্ডারে কী জাতীয় মেডিকেশানগুলো আসে, কম্বিনেশন থেরাপিসে অন্যান্য যে কী ধরনের কম্বিনেশান তৈরি করা হয়, এছাড়া মিউকোলাইটিক্সে যে কোন কোন মেডিকেশানগুলোকে বলা হচ্ছে মিউকোলাইটিক্স। সো এইগুলো কিন্তু আমরা প্রথমে এই 4 প্রকারের কফ সিরাপ সম্পর্কে কিন্তু ডিটেলসে আলোচনা করব এবং এই যে কফ সিরাপগুলো কীভাবে আমাদের শরীরে কাজ করে সেগুলো আমরা দেখব। তারপর কিন্তু আমরা কফ সিরাপের ব্র্যান্ড নেম ধরে ধরে তার ইউজেস কী আছে, ডোজ কী আছে, কম্পোজিশন কী আছে সেটা কিন্তু আমরা দেখব। সো ভিডিওটি মন দিয়ে দেখুন, আশা করি ভিডিওটি কিন্তু ভালো লাগবে। সো সবার প্রথমে আমরা যেটি দেখব সেটা হচ্ছে কিন্তু কফ সাপ্রেসেন্টস, যেটাকে কিন্তু আমরা বলতে পারি অ্যান্টিটুসেসিভসও বলতে পারি, অ্যান্টিটুসেসিভস। সো কফ সাপ্রেসেন্টসের যে জাতীয় যে কফ সিরাপগুলো সেগুলোর অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস কী কী থাকে, ডেক্সট্রোমেথরফেন, তারপর কিন্তু কোডিন, বেনজোনেটেড। সো ডেক্সট্রোমেথরফেন, কোডিন, বেনজোনেটেড এই জাতীয় ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু কফ সাপ্রেসেন্টস যে জাতীয় যে কফ সিরাপগুলো সেগুলো কিন্তু তৈরি করা হয়। মেকানিজম অফ অ্যাকশান কী আছে, আমাদের মস্তিষ্কের কাশি রিফ্লেক্সকে কিন্তু ব্লক করে। ইউজেস কী আছে, শুকনো কাশির জন্য কিন্তু কফ সাপ্রেসেন্টস জাতীয় কফ সিরাপগুলো কিন্তু ইউজ করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে আমাদের এক্সপেক্টোরেন্টস। সো এক্সপেক্টোরেন্টসকে আমরা বলতে পারি কফ তোলার ওষুধ। সো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস কী কী থাকে, অর্থাৎ এক্সপেক্টোরেন্টসের সল্ট কম্পোজিশন কী কী থাকে, এক্সপেক্টোরেন্টস যে জাতীয় যে কফ সিরাপগুলো হয় সেগুলোর যে সল্ট কম্পোজিশন সেগুলো থাকে কিন্তু গুয়াইফিনেসিনকে কিন্তু বলা হচ্ছে সবচেয়ে সাধারণ এক্সপেক্টোরেন্টস। এছাড়া অ্যামোনিয়াম ক্লোরাইড এই জাতীয় কিন্তু যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু এক্সপেক্টোরেন্টস কফ সিরাপের আন্ডারে কিন্তু থাকে। মেকানিজম অফ অ্যাকশন কী আছে, কফ পাতলা করে এবং শ্বাসনালী পরিষ্কার করতে কিন্তু সাহায্য করে। ইউজেস কী আছে, কফযুক্ত কাশি বা ভেজা কাশির জন্য কিন্তু এক্সপেক্টোরেন্টস কফ সিরাপগুলো কিন্তু ব্যবহার করা হয়। 3 নম্বর হচ্ছে আমাদের কম্বিনেশন থেরাপিস। সো কম্বিনেশন থেরাপিসের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস কী কী থাকে, কম্বিনেশন থেরাপিসে অর্থাৎ কফ সাপ্রেসেন্টস অর্থাৎ অ্যান্টিটুসেসিভ অথবা অ্যান্টিটুসেসিভের সঙ্গে কিন্তু এক্সপেক্টোরেন্ট মিশিয়ে কিন্তু কফ সিরাপ তৈরি করা হয়, যেখানে কিন্তু কম্বিনেশন কিন্তু এরকম হতে পারে ডেক্সট্রোমেথরফেন তার সঙ্গে কিন্তু গুয়াইফিনেসিন, এগুলো কিন্তু একসঙ্গে মিলিয়ে কিন্তু কফ সিরাপ তৈরি করা হয়। আর এই জাতীয় কম্বিনেশন থেরাপিসের যে কফ সিরাপগুলো সেগুলো কখন ইউজ করা হয়, যখন কোনো ব্যক্তির মধ্যে একাধিক লক্ষণ থাকে, যেমন সর্দি, কাশি, অ্যালার্জি, এগুলো অনেকগুলো লক্ষণ একসঙ্গে থাকে, তখন কিন্তু কম্বিনেশন থেরাপির যে কফ সিরাপগুলো যেমন অ্যান্টিটুসেসিভের সঙ্গে এক্সপেক্টোরেন্টস, যেমন কি বললাম ডেক্সট্রোমেথরফেন তার সঙ্গে গুয়াইফিনেসিন, এই জাতীয় কম্বিনেশনের যে কফ সিরাপগুলো হয় সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। 4 নম্বর হচ্ছে কিন্তু আমাদের মিউকোলাইটিক্স। সো মিউকোলাইটিক্সকে কিন্তু বলা হচ্ছে কফ পাতলা করার ওষুধ। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস কী আছে, অ্যাম্ব্রক্সল এবং ব্রোমহেক্সিন। সো অ্যাম্ব্রক্সল, ব্রোমহেক্সিন এই জাতীয় যে সল্টগুলো সেগুলো আসছে কিন্তু আমাদের মিউকোলাইটিক্সের আন্ডারে। মেকানিজম অফ অ্যাকশন কী আছে, বলেছে মিউকাসের আণবিক বন্ধন ভেঙে দেয়, অর্থাৎ আমাদের যে শ্লেষ্মা আছে বা কফ আছে যেটা কিন্তু ঠিক হয়ে যায়, সেটা যেমন একটা আমাদের চ্যাটচেটে ভাব থাকে সেটাকে কিন্তু ভেঙে দিয়ে কিন্তু জল করে দেয় এবং সেটাকে বাইরে বের করে আনতে কিন্তু সাহায্য করে। সো ব্যবহার কী আছে, ঘন কফকে কিন্তু পাতলা করতে সাহায্য করে এবং বাইরে বের করে দেয় মিউকোলাইটিক্স জাতীয় যে কফ সিরাপগুলো হয় সেই সব কফ সিরাপগুলো।
সো নেক্সট এবার আমরা কিন্তু ব্র্যান্ড নেম ধরে ধরে কিন্তু কফ সিরাপগুলো দেখে নেব। সো প্রথম হচ্ছে কিন্তু আমাদের যে কফ সিরাপটি আছে সেটা হচ্ছে কিন্তু কোডেক্স ডিএক্স সিরাপ, যেটাই কিন্তু ফাইজার ফার্মাসিউটিক্যাল কিন্তু ম্যানুফ্যাকচার করে, 100 ml এর সঙ্গে আসে। সো কম্পোজিশন কী আছে, কোডেক্স ডিএক্স সিরাপের কম্পোজিশন আছে কিন্তু ডেক্সট্রোমেথরফেন, তার সঙ্গে কিন্তু আছে কিন্তু ক্লোরফিনারামিন ম্যালেট সিরাপ। সো ডেক্সট্রোমেথরফেনের সঙ্গে কিন্তু ক্লোরফিনারামিন ম্যালেট। ইউজেস কি আছে, রিলিফস স্টাববার্ন ড্রাই কফস উইদাউট ফ্ল্যাম, কফবিহীন পুরনো শুকনো কাশিকে কিন্তু কম করে। অর্থাৎ শুকনো কাশির জন্য যেখানে কিন্তু কফ থাকে না বা একটু পুরনো হয়ে গেছে সেই জাতীয় যে কাশিগুলো, তার জন্য কিন্তু কোডেক্স ডিএক্স সিরাপ কিন্তু খুবই ভালো কাজ করে। ডোজ কি আছে, 5 ml করে কিন্তু দিনে 3 বার কিন্তু খেতে দেওয়া হয় অ্যাডাল্টের জন্য, 5 ml করে দিনে 3 বার। সো নেক্সট হচ্ছে আমাদের 2 নাম্বার বেনাড্রিল ডিআর সিরাপ। সো বেনাড্রিল ডিআরও কিন্তু খুবই একটি পপুলার সিরাপ। সো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস অথবা কম্পোজিশন আছে কিন্তু ডেক্সট্রোমেথরফেন, শুধুমাত্র ডেক্সট্রোমেথরফেন কিন্তু আছে, দ্যাটস ওয়াই কিন্তু এটা বাচ্চাদের মধ্যেও কিন্তু ইউজ করা হয়ে থাকে। সো ইউজেস কি আছে, ট্রিটস ড্রাই হ্যাকিং কফ সুইটেবল ফর অ্যাডাল্টস অ্যান্ড চিলড্রেন অ্যাবভ 6 years, অর্থাৎ যে কোনো শুকনো কাশির চিকিৎসায় কিন্তু ব্যবহার করা যেতে পারে বেনাড্রিল ডিআর সিরাপ, যেখানে কিন্তু ডেক্সট্রোমেথরফেন আছে কিন্তু মেন কম্পোজিশন। আর 6 বছরের উপরে যেসব বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু ইউজ করা যেতে পারে। আর বাচ্চাদের মধ্যে এবং বড়দের মধ্যে দু ধরনের ক্যাটাগরির মধ্যেই কিন্তু বেনাড্রিল ডিআর সিরাপ কিন্তু সুইটেবল, আর এর কম্পোজিশন হচ্ছে কিন্তু ডেক্সট্রোমেথরফেন। সো এটাও কিন্তু শুকনো কাশির জন্য কিন্তু ইউজ করা হচ্ছে। সো আমাদের কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে ডেক্সট্রোমেথরফেন কিন্তু স্পেশালি শুকনো কাশির জন্য কিন্তু ভালো কাজ করে। সো ইউজেস কি আছে, ডোজ কি আছে, 5 ml করে কিন্তু দিনে 2 থেকে 3 বার কিন্তু ইউজ করা যেতে পারে অ্যাডাল্টের জন্য। আর 6 বছরের উপরে যেসব বাচ্চারা আছে তাদের মধ্যে কিন্তু 5 ml করে কিন্তু দিনে 2 বার কিন্তু ইউজ করা যেতে পারে। আমাদের 3 নাম্বার সিরাপ হচ্ছে কিন্তু অ্যাসকোরিল এলএস সিরাপ। সো অ্যাসকোরিল এলএস সিরাপকে কিন্তু গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল কিন্তু ম্যানুফ্যাকচার করে। সো অ্যাসকোরিল এলএস সিরাপের কম্পোজিশন আছে কিন্তু অ্যাম্ব্রক্সল, তার সঙ্গে কিন্তু লিভোসালবুটামল আর গুয়াইফিনেসিন। অ্যাম্ব্রক্সল, লিভোসালবুটামল এবং গুয়াইফিনেসিন। ইউজেস কি আছে, এফেক্টিভ ফর সিভিয়ার ওয়েট কফ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা রিলেটেড কনজেশন, অর্থাৎ আমাদের যে গুরুতর ভেজা কাশি, ব্রঙ্কাইটিস সাফানি, অর্থাৎ যেসব যাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কফ হচ্ছে, তারপর কিন্তু ব্রঙ্কাইটিস হয়ে গেছে আমাদের, তার সঙ্গে বুকের থেকে কিন্তু একটা শাঁ করে কিন্তু আওয়াজ আসছে, অথবা তার সঙ্গে কিন্তু হাঁপানি রয়েছে, এই জাতীয় যে কাশিগুলো বা এই জাতীয় পেশেন্টের মধ্যে কিন্তু অ্যাসকোরিল এলএস কিন্তু ইউজ করা হয়ে থাকে। আগের দুটো আমরা কিন্তু দেখলাম ড্রাই কফের জন্য ইউজ করা হচ্ছিল, বাট অ্যাম্ব্রক্সল, লিভোসালবুটামল এবং গুয়াইফিনেসিনের যে কফ সিরাপ সেটা কিন্তু আমাদের ভেজা কফ বা ভেজা কাশির জন্য কিন্তু ইউজ করা হচ্ছে। এছাড়া ব্রঙ্কাইটিস সাফানির পেশেন্টের মধ্যে কিন্তু ইউজ করা হচ্ছে কিন্তু অ্যাসকোরিল এলএস সিরাপ। ডোজ কি আছে, 5 ml করে কিন্তু দিনে 2 থেকে 3 বার কিন্তু ইউজ করা হচ্ছে কিন্তু অ্যাডাল্টের মধ্যে। আর 6 বছরের উপরে যেসব বাচ্চারা আছে বা 5 বছরের উপরে যেসব বাচ্চারা আছে তাদের মধ্যে কিন্তু 5 ml করে কিন্তু দিনে 2 বার কিন্তু দেওয়া যেতে পারে, আর অ্যাডাল্টের মধ্যে দিনে 3 বার কিন্তু দেওয়া যেতে পারে। সো নেক্সট হচ্ছে আমাদের 4 নাম্বার সিরাপ হচ্ছে কিন্তু টাস্কিউ ডিএক্স সিরাপ। সো টাস্কিউ ডিএক্স সিরাপের কম্পোজিশন আছে কিন্তু ডেক্সট্রোমেথরফেন, তার সঙ্গে কিন্তু ফেনাইলেফ্রিন আর ক্লোরফিনারামিন ম্যালেট। সো ডেক্সট্রোমেথরফেন, ফেনাইলেফ্রিন এবং ক্লোরফিনারামিন ম্যালেট। সো ইউজেস কি আছে, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া এবং তার সঙ্গে স্নিজিং এবং তার সঙ্গে কিন্তু যে শুকনো কাশি, অর্থাৎ সর্দি রয়েছে, নাক বন্ধ হয়ে গেছে এবং আমাদের তার সঙ্গে কিন্তু যে শুকনো কাশি রয়েছে তার জন্য কিন্তু ইউজ করা হচ্ছে কিন্তু যে টাস্কিউ ডিএক্স সিরাপ, অর্থাৎ যার কম্পোজিশন আছে কিন্তু ডেক্সট্রোমেথরফেন, ফেনাইলেফ্রিন এবং ক্লোরফিনারামিন ম্যালেট। ডোজ কি আছে, 5 ml করে কিন্তু দিনে 2 থেকে 3 বার কিন্তু অ্যাডাল্টের জন্য কিন্তু ইউজ করা হচ্ছে। আমাদের 5 নাম্বার সিরাপ হচ্ছে চেস্টন প্লাস সিরাপ, যার কম্পোজিশন আছে কিন্তু অ্যাম্ব্রক্সল, গুয়াইফিনেসিন এবং টার্বুটেলিন। সো চেস্টন প্লাস সিরাপকে কিন্তু সিপলা ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচার করে, ব্যবহার আছে কিন্তু ট্রিটস ওয়েট কফ উইথ থিক ফ্ল্যাম অ্যান্ড চেস্ট টাইটনেস, অর্থাৎ ঘন কফ, বুকের টান সহ ভেজা কাশির চিকিৎসায় কিন্তু ব্যবহার করা হচ্ছে কিন্তু চেস্টন প্লাস সিরাপ। অর্থাৎ যাদের মধ্যে কিন্তু যে সেলেসা আছে সেই সেলেসাটা কিন্তু অতিরিক্ত থিক হয়ে গেছে এবং বুকের থেকে কিন্তু একটা শাঁ করে কিন্তু আওয়াজ আসছে, এছাড়াও কিন্তু বুকের মধ্যে কিন্তু একটু টান ফিল হচ্ছে এবং চেস্ট কিন্তু টাইটনেস, যে আমাদের বুকে কিন্তু একটা টাইটনেস ফিল হচ্ছে, এই জাতীয় যে কাশি তার জন্য কিন্তু ইউজ করা হচ্ছে কিন্তু অ্যাম্ব্রক্সল, গুয়াইফিনেসিন এবং টার্বোটেলিনের যে কম্পোজিশনের যে সিরাপ আছে, এটার ব্র্যান্ড নাম আছে কিন্তু চেস্টন প্লাস।
আর ম্যানুফ্যাকচার করে কিন্তু সিপলা ফার্মাসিউটিক্যাল। সো ডোজ কী আছে 5 থেকে 7.5 ml করে কিন্তু দিনে 3 বার অ্যাডাল্টের মধ্যে কিন্তু ইউজ করা হয়ে থাকে। বাট আমরা যখন এই কম্পোজিশনের সিরাপ ইউজ করব সেটা চেস্টন প্লাস হতে পারে বা অন্য যে কোনো ব্র্যান্ডের হতে পারে, বাট এই কম্পোজিশনের যখন আমরা সিরাপ ইউজ করব বিশেষ করে অ্যাম্বরক্সল, গুয়াইফিনেসিন এবং টার্বোটেলিন, তখন কিন্তু হার্ট পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু আমাদের কিছুটা সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। আমাদের 6 নম্বর সিরাপ হচ্ছে কিন্তু বোরোজেডেক সিরাপ। সো বোরোজেডেক সিরাপ সো বোরোজেডেক সিরাপের কম্পোজিশন আছে কিন্তু ব্রোমহেক্সিন, তার সঙ্গে কিন্তু গুয়াইফিনেসিন এবং টার্বোটেলিন। সো ব্রোমহেক্সিন, গুয়াইফিনেসিন এবং টার্বোটেলিন। সো ইউজিস কি আছে, ম্যানেজেস প্রোডাক্টিভ কফ অ্যান্ড চেস্ট কনজেশন। অর্থাৎ প্রোডাক্টিভ কফ বলতে বোঝায় যে কাশিগুলোর মধ্যে কিন্তু আমাদের কফ উঠে আসে বা সেলেসা বাইরে বেরিয়ে আসে, বা আমাদের শ্বাসনালীতে জমে থাকা যে কফ আছে সেই কফগুলো বাইরে বেরিয়ে আসে, বা শ্বাসনালীতে কফ জমে গেছে, এই জাতীয় কাশিগুলোকে বলা হচ্ছে কিন্তু প্রোডাক্টিভ কফ। এবং তার সঙ্গে আমাদের বুক থেকে যে শাঁসা করে আওয়াজ আসা, এটাকে বলা হচ্ছে কিন্তু চেস্ট কনজেশন। সো এই জাতীয় সমস্যার জন্য কিন্তু ব্রোমহেক্সিন, গুয়াইফিনেসিন এবং টার্বোটেলিন কম্পোজিশনের যে সিরাপগুলো আছে সেগুলো ইউজ করা হয়ে থাকে। সো এখানে আমি যে ব্র্যান্ডটি শেয়ার করেছি সেটা হচ্ছে কিন্তু বোরোজেডেক সিরাপ। ডোজ আছে কিন্তু 5 ml করে কিন্তু দিনে 3 বার অ্যাডাল্টের মধ্যে কিন্তু ইউজ করা হয়ে থাকে। সো 7 নাম্বার সিরাপ হচ্ছে কিন্তু আমাদের গ্লিংটাস বিএম সিরাপ। সো গ্লিংটাস বিএস সিরাপের কম্পোজিশন আছে কিন্তু টার্বোটেলিন, যেটাকে কিন্তু একটি ব্রঙ্কোডায়ালেটর, এবং ব্রোমহেক্সিন। সো আর ব্রোমহেক্সিন হচ্ছে কিন্তু মিউকোলাইটিক্স। সো ব্রঙ্কোডায়ালেটর মানে হচ্ছে কিন্তু আমাদের যে শ্বাসনালী আছে সেই শ্বাসনালীকে কিন্তু ডায়ালেট করে বা প্রসারিত করে। আর ব্রোমহেক্সিন কী করে, মিউকোলাইটিক, অর্থাৎ ব্রোমহেক্সিন কিন্তু কফকে পাতলা করে, ঘন কফকে কিন্তু পাতলা করে দেয়। সো গ্লিংটাস বিএম সিরাপের ইউজেস কী আছে, ট্রিটস ওয়েট কফ উইথ চেস্ট কনজেশন, ব্রঙ্কাইটিস অ্যান্ড মিউকাস বিল্ডআপ। অর্থাৎ আমাদের যে কফ বাইরে বেরিয়ে আসছে, তার সঙ্গে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কিন্তু বুকের সেলেসা তৈরি হচ্ছে এবং বুক থেকে শাঁসা করে আওয়াজ আসছে। এছাড়া ব্রঙ্কাইটিসের জন্য কিন্তু গ্লিংটাস বিএম সিরাপ কিন্তু ইউজ করা হচ্ছে। সো ডোজ কী আছে 5 থেকে 7.5 ml করে কিন্তু দিনে 2 থেকে 3 বার কিন্তু ইউজ করা হয় কিন্তু গ্লিংটাস বিএম সিরাপ। সো নেক্সট হচ্ছে আমাদের 8 নাম্বার হচ্ছে কিন্তু অ্যামব্রোডিল সিরাপ। সো অ্যামব্রোডিল সিরাপ কিন্তু অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল কিন্তু ম্যানুফ্যাকচার করে, আর কম্পোজিশন আছে কিন্তু অ্যাম্বরক্সল, হাইড্রোক্লোরাইড। সো ইউজেস কী আছে, ভেজা কাশির চিকিৎসায় কিন্তু ব্যবহার করা হয়। এটি শ্বাসনালীতে জমে থাকা ঘন আঠালো কফকে কিন্তু পাতলা করে এবং বাইরে বের করে আনা কিন্তু সহজ করে তোলে। সো ডোজ কী আছে 5 থেকে 7.5 ml করে কিন্তু দিনে 2 থেকে 3 বার কিন্তু অ্যাডাল্টের জন্য কিন্তু ইউজ করা হচ্ছে কিন্তু অ্যামব্রোডিল সিরাপ অথবা অ্যাম্বরক্সল হাইড্রোক্লোরাইড সিরাপ। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কফ সিরাপ সম্পর্কে এই যে একটা ধারণা সেটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সো সবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয়, দয়া করে কিন্তু আপনারা কেউ সেলফ মেডিকেশন করবেন না। এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল অ্যান্ড ইনফরমেশনাল পারপাসের জন্য কিন্তু তৈরি করা হয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।